তুমি শুয়ে পড়ো। ম্যাডাম, আপনি এগুলো কিসের জন্য করতেছেন সেটা তুমি কিছুক্ষণ পর জানতে পারবে, বুঝতে পেরেছো? জি ম্যাডাম। আজকে ইন্টারভিউতে আমি পাস হব। আরে ফকিন্নি ইউটিউবার একটা মনে হয় অজ্ঞান হয়ে গেছে, ওর পাশে থাকা কিছু টাকা নিয়ে আমি চলে যাই, আজকে পার্টি করব। এত টেনশন করার কোনো কারণ নেই, আজকের ইন্টারভিউতে আমিই জিতবো। আরে এখানে ফকিন্নি ইউটিউবার একটা অজ্ঞান হয়ে পড়ে আছে আর তার পাশে অনেক টাকা, আমি বরং কিছু টাকা নিয়ে চলে যাই। আরে আজকের ইন্টারভিউতে মনে হয় আমি দেরি করে এসেছি। আরে উনি তো মনে হয় অজ্ঞান হয়ে পড়েছে। ম্যাডাম ম্যাডাম উঠুন, আপনি অজ্ঞান হয়ে পড়েছেন কেন? দাঁড়ান, আমি আপনার টাকাগুলো তুলে দিই। এই নিন আপনার টাকা। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই টাকাগুলো রাখো। ম্যাডাম আমাকে টাকা দিতে হবে না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইমোশনাল শর্ট, ওইটাতে সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বলেন। আরে ভাই, তোমাকে আজকে সবাই লাইক সাবস্ক্রাইব করবে। যদি নেক্সট পার্ট দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন।